नमस्कार बंधुरा, संचित क्रिएटर यूट्यूब चैनल पक्ष के अपन सकल के स्वागतम जानाई। बंधुरा, आबार राज्य दुआरे सरकार कैम्प शुरू हो गए तो जे सकल महिला लक्ष्मी भाण्डार प्रकल्प आवेदन करते चान तारा अवश्य दुआरे सरकार कैम्पे गए लक्ष्मी भाण्डार प्रकल्प जो नतून फर्म से निये आवेदन करते पारें। तो आजकल वीडियो से लक्ष्मी भाण्डार प्रकल्प नतून फर्म निये से चार पातार नतून फर्म आमरा किभावे फिल करब से वीडियोर माध्यमे देखे नेब। तो वीडियो शुरू करार पूर्वे आपनादेर काछे आमार छोट्ट अनुरोध, जे सकल बंधुरा यूट्यूब चैनले फार्स्ट टाइम भिजिट करछेन तारा अवश्य चैनल सबसक्राइब कर देवें और पाशेर जे बेल आइकन सेटा प्रेस कर देवें, कारण जखनी आमी नतून कोनो आपडेट निये आसब से आपडेट आपनादेर काछे सबथेके प्रथम पौंछे जाबे। तो चलुन ताहले शुरू करा जाक। तो बंधुरा, आमी सेई लक्ष्मी भाण्डार प्रकल्पे जे फर्म सेटा ओपेन करेछि जेटाते आपनादेर ओपरे लेखा रयेछे लक्ष्मी भाण्डार स्कीम बा लक्ष्मी भाण्डार प्रकल्प एप्लीकेशन फर्म, एवं डान दिके लेखा रयेछे कलर पासपोर्ट साइज फोटोग्राफ, माने आपनादेर लक्ष्मी भाण्डार प्रकल्पेर फर्मेर ऊपर डान दिके जे कलर पासपोर्ट साइज फोटोग्राफ लेखा रयेछे एखाने जे आवेदनकारी तार एखाने एकटा कलर पासपोर्ट साइज फोटो एखाने पेस्ट करते होबे, माने दिते होबे। एरपर आपनादेर लेखा रयेछे स्टार मार्क फिल्डार मैंडेटरि, माने आपनादेर मैंडेटरि प्लिज टिक एप्रोप्रिएट बक्सेस व्हेयर एवर एप्लीकेबल, माने आपनादेर ए फर्मे जेखाने जेखाने स्टार मार्क देवा रयेछे सेई सब जायगागुलो आपनादेर अवश्यई फिल आप करते होबे। जदि आपनारा से स्टार मार्क जेखाने देवा रयेछे सेगुलो फिल आप ना करें ताहले आपनादेर जे फर्मटी सेटा ग्राह्य करा होबे ना। एरपर लेखा रयेछे एप्लीकेशन आईडी फर अफिसियल यूज ओनलि, जे एप्लीकेशन आईडिर जायगाटा रयेछे सेटा आपनारा ब्लैंक छेड़े देबेन, सेटा आपनादेर जे अफिसियल यूजेर जन्य रयेछे। एरपर नीचेर दिके स्क्रल डाउन करबेन, देखबेन लेखा रयेछे आपनादेर एप्लीकेशन फर्म फर लक्ष्मी भाण्डार स्कीम। तारपर नीचे लेखा रयेछे पार्सोनल डिटेल, माने आपनादेर जे व्यक्तिगत विवरण, आपनारा जे महिला लक्ष्मी भाण्डार प्रकल्पेर जन्य आवेदन करछेन तार जे पार्सोनल डिटेल्स सेटार जन्य एखाने लेखा रयेछे। तो प्रथमे आपनादेर लेखा रयेछे दुआरे सरकार रेजिस्ट्रेशन नम्बर, एटा आपनादेर फिल करार प्रयोजन नेई, एटा दुआरे सरकारेर थेके पावा जाबे। आपनारा चाइले तादेरके जिज्ञेस करे एटा फिल करते पारेन, ता ना होले आपनारा छेड़े दिते पारेन। देखुन लेखाओ रयेछे उपरेर संख्याटी दुआरे सरकार कैम्प थेके पावा जाबे, ए संख्याटी लिखले तबेई आवेदन पत्रटी जमा नेवा होबे, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। আপনারা সেটা যে দুয়ারে সরকার ক্যাম্পে যারা দায়িত্বে রইবেন তাদেরকে জিজ্ঞেস করে যে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে পারেন, কিংবা আপনারা এমনিতেই জমা দিয়ে দেবেন, আপনারা ওনারা নিজেরাই সেই রেজিস্ট্রেশন নাম্বার লিখে নেবেন। তো এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন লেখা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার লেখা রয়েছে সেখানে আপনাদের যে যার মানে যে মহিলা আবেদন করবেন যার যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের উপরে যে কার্ড নাম্বার লেখা রয়েছে সেই কার্ড নাম্বারটা এখানে আপনাদের এন্ট্রি করতে হবে, এবং নিচে যে আধার নাম্বারের জায়গা সেখানেও আপনাদের আধার নাম্বার এন্ট্রি করতে হবে। তো আপনারা যখন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা লিখবেন তখন চারটি অক্ষর লেখার পরে একটা ঘর ছেড়ে তারপর লিখবেন, যেমন আমি লিখেছি দেখে নেবেন, এরকমভাবে আপনাদের লিখতে হবে। এরপর নিচে যে কলামটা রয়েছে আধার নাম্বার, সেটাতে আপনাদের আধার নাম্বার লিখতে হবে, আধার নাম্বারের জায়গায় সেম আপনাদের চারটি অক্ষর লেখার পর একটা ঘর ছেড়ে তারপর লিখবেন। এরপর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন লেখা রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, মানে আবেদনকারীর নাম, প্রথমে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম, তারপর লাস্ট নেম, মানে এখানে যে আবেদনকারী তার ফার্স্ট নেমের জায়গায় নামটা শুধু হবে এবং লাস্ট নেমের জায়গায় তার টাইটেলটা হবে। তো আমি আমার
যে ক্যান্ডিডেট তার ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখে নিয়েছে, আপনারা সেটা লিখে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন লেখা রয়েছে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারের জায়গায় নিজের মোবাইল নাম্বার দিবেন। এরপর ইমেল আইডি ইফ অ্যাভেলেবেল, যদি আপনার ইমেল আইডি থাকে তাহলে এখানে আপনারা দিতে পারেন, তা না হলে এটা বাধ্যতামূলক নয়, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন যেখানে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ লেখা রয়েছে সেটা আপনাদের লিখতে হবে, তারিখ মাস এবং বছর হিসাবে, মানে আপনার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। তো এখানে জন্ম তারিখ লেখার পর নিচে যেটা লেখা রয়েছে অ্যাজ অন 1/1/2022 হিসাবে আপনার বয়স কত, তো এখানে আপনার 2022 হিসাবে যে বয়সটা হবে এখানে লিখবেন। তারপর লেখার পর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন লেখা রয়েছে ফার্স্ট নেম, মিডিল নেম, লাস্ট নেম, এবং বাঁ দিকে লেখা রয়েছে আপনাদের ফাদার নেম, মাদার নেম, স্পোজ নেম। তো যে মহিলা আবেদন করবেন তার এখানে বাবার নাম ফার্স্ট নেমের জায়গায়, বাবার নাম লাস্ট নেমের জায়গায় টাইটেল লিখতে হবে। তারপর নিচে যে মাদার নামের জায়গায় মাদার নাম লিখবেন, এবং টাইটেলের জায়গায় টাইটেল লিখবেন স্পোজ বা স্বামীর নাম। যে মহিলা আবেদন কর যদি বিবাহিত হন তাহলে আপনাকে এখানে স্বামীর নাম দিতে হবে এবং টাইটেলের জায়গায় টাইটেল দিতে হবে। আর যারা বিবাহিত নন তাদেরকে শুধু বাবার নাম এবং মায়ের নাম ফিল আপ করলেই চলবে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, যে সেকেন্ড ফেজ সেটাতে আমরা দেখে নেবো কী কী রয়েছে। সেখানে আপনাদের শুধুমাত্র বাঁদিকে দেখা যাচ্ছে যে কাস্ট মানে জাতি, এসটি এসসি না আধার, সেটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে যদি আপনারা এসসি কিংবা এসটি সিলেক্ট করেন তাহলে আপনাদের নিচের যে কলম রয়েছে সেটাতে আপনাদের লেখা রয়েছে কি এসসি এসটি সার্টিফিকেট নম্বর ম্যান্ডেটরি ফল এসসি এসটি। যদি আপনারা এসসি এসটির মধ্যে পড়েন তাহলে আপনার যে এসটি এসসির সার্টিফিকেট নাম্বার সেটা এখানে ডান দিকে আপনাদের লিখতে হবে। এরপর রয়েছে নিচে কন্ট্যাক্ট ডিটেলস, যোগাযোগ। তো প্রথমে ফিল করাই রয়েছে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারপর আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটা আপনারা সিলেক্ট করে নেবেন, তারপর পুলিশ স্টেশন লিখবেন, তারপর ব্লক, কেউ যদি ব্লকের আন্ডারে পড়েন তাহলে নিজের ব্লকের নামটা লিখবেন, এবং মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়লে আপনারা মিউনিসিপ্যালিটির নামটা লিখবেন। তো এই যে ফিল আপ করবেন অ্যাড্রেসটা, কন্ট্যাক্ট ডিটেলস, সেটা আপনারা নিশ্চয়ই ক্যাপিটাল ওয়ার্ডে লিখবেন, ঠিক আছে। এরপর যে গ্রাম পঞ্চায়েত সেটাও এখান থেকে লিখে নেবেন, এরপর ভিলেজ লিখবেন, তারপর হাউস নাম্বার সেটাও লিখবেন, এবং পোস্ট অফিস কোথায়, যে আবেদন করছে তার পোস্ট অফিস কোথায় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এরপর পিনকোডটাও লিখে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এই যে ফিল্ডটা রয়েছে সেটা আপনাদের একটু ভালো করে ফিল করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, কারণ যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনাদের নাম নথিভুক্ত হয় তাহলে এই অ্যাকাউন্ট নাম্বারের দ্বারাই আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য 500 কিংবা 1000 টাকা পাবেন সেটা এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তাই এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসগুলো একটু ভালো করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখে তারপর লিখবেন। প্রথমে রয়েছে ব্যাঙ্ক নেম, তো আপনারা আপনাদের যে ব্যাঙ্ক নেম সেটা লিখে নেবেন। এরপর ব্যাঙ্ক ব্রাঞ্চ নেম, আপনাদের যে ব্যাঙ্ক ব্রাঞ্চ নেম সেটাতে এখান থেকে আপনাদের যে অ্যাকাউন্ট সেটা দেখে লিখে নেবেন। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দুবার মিলিয়ে তারপর লিখবেন, কারণ এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা ভুল লিখলে আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সেটা আপনাদের পাবেন না। এরপর নিচে যেটা IFS কোড সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে লেখা রয়েছে সেটা আপনারা লিখে নেবেন। এরপর নিচের দিকে যে স্ক্রল ডাউন করবেন, দেখবেন এক জায়গায় লেখা রয়েছে সংযুক্ত নথি তালিকার স্বপ্রত্যয়িত ফটোকপি সঠিক বাক্সে টিক দিন। আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য যে যে ডকুমেন্ট জেরক্স করে সাথে দেবেন সেগুলোর জন্য আপনাদের ডান দিকে টিক, মানে যে যে জিনিসগুলো দিবেন সেগুলো জায়গাতে টিক মারতে বলা হয়েছে, টিক চিহ্ন দেওয়ার জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে আপনার পাসপোর্ট সাইজ, মানে পাসপোর্ট মাপের রঙিন
फोटो तो ये तो अपन लागे एखे टिक दीबें तपर कपि अफ स्वास्थ्य साथी कार्ड एट लागे एखे टिक दीबें एक कपि अफ आधार कार्ड एट लागे और कपि अफ एस सी एस टी सार्टिफिकेट जदि एस सी एस टी हन तेल एखे सार्टिफिकेट जेरक्स दीते हैं एरपर कपि अफ बैंक पासबुक फार्स्ट पेज अफ बैंक बैंक अकाउंटे जो फार्स्ट पेज से अपन দিতে হবে তা না হলে আপনাদের ক্যান্সেল যে চেক সেটাও জেরক্স করে দিতে পারেন এরপর আদার কিছু থাকলে নিচেরটাতে ক্লিক করবেন তা না হলে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন দেখবেন থার্ড নাম্বার পেজে কী লেখা রয়েছে থার্ড নাম্বার পেজে আপনাদের লেখা রয়েছে সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র যেটাতে আপনাদের লেখা রয়েছে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা আমি কোনো ধরনের নিয়মিত চাকরি সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পায়না আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে বাঁ দিকে আপনাদের যে ডেটে আপনারা আবেদনপত্রটা জমা দিয়েছেন সেটা লিখতে হবে এবং ডান দিকে যে আবেদনকারী তার উপরে সিগনেচার বা সই করাতে হবে এরপর যে অ্যাকনোলজমেন্ট স্বীকৃতিপত্র যেটা রয়েছে সেটা আপনার ফিল আপ করে আয় দিয়ে যে আবেদনকারী তার নাম এখানে এন্টার করতে হবে এরপর ডটার কি বা ওয়াইফ অফ যদি অবিবাহিত হয় তাহলে ডটার অফ লিখে নিজের বাপের নামটা লিখতে হবে এবং যদি বিবাহিত হয় তাহলে ওয়াইফ অফ লিখে নিজের বাবার নামটা লিখতে হবে এরপর লেখা ওয়াইফ অফ রাকেশ কোনায় হ্যাভ সাবমিটেড লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লিকেশন অন যে ডেটে আপনি এটা জমা করছেন সেখানে ডেটটা মেনশন করবেন এরপর নিচের দিকে সিম্পলি স্ক্রল ডাউন করবেন শুধু লেখা রয়েছে মায় মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দেবেন এরপর যে স্বাস্থ্যসাথী কার্ড তার জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন এবং আধার নাম্বারের জায়গায় আধার নাম্বার দেবেন এবং ডান দিকে যেটা সিগনেচার অফ রিসিভিং অফিসিয়াল সিল সেটা করার প্রয়োজন নেই যারা আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম জমা নেবে তাদের সেখানে সিল লাগবে তো সেটা আপনারা ছেড়ে দেবেন এরপর নিচে যে চার নম্বর পেজ সেটা আমরা দেখে নেব সেটাতে কী আপডেট রয়েছে সেটাতে আপডেট রয়েছে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র আপনারা যে আধারের জেরক্স দিচ্ছেন সেটার প্রমাণীকরণের সম্মতিপত্র তো লেখা রয়েছে আমি আধার নাম্বার আপনাদের যে আধার নাম্বার সেটা এখানে লিখতে হবে এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI-এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নাম্বার নাম আঙুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যে আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণ উদ্দেশ্যে CIDR এ জমা দেওয়া হবে এরপর লেখা রয়েছে আধার নম্বর ধারকের স্বাক্ষর এই জায়গাটাতে যার আধার নাম্বার মানে যে আবেদন করছেন তার এখানে একটা সিগনেচার করাতে হবে এবং নিচে যে আবেদনকারীর নাম যে আবেদন করছেন তার এখানে নামটা লিখতে হবে তো বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং যদি এই ভিডিওতে কোনো ভুল যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এছাড়া যে সকল বন্ধুরা এই ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন কারণ যখনই আমি নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে ধন্যবাদ Thank you.